ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ব্র্যান্ড বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট। আজকে ভিউয়ার্স আপনাদের জন্য রয়েছে গ্রি ব্র্যান্ডের একটন পোর্টেবল এয়ার কন্ডিশনার। আজকে চমৎকার এই এয়ার কন্ডিশনারটি আজকে আপনাদেরকে সম্পূর্ণ আনবক্সিং রিভিউ দেখাবো। গ্রি একটন পোর্টেবল এসি যারা এর আগে খুঁজেছিলেন বা চেয়েছিলেন, আমাদের কাছে অলরেডি আপনাদের রিকোয়েস্টেড প্রোডাক্ট চলে এসেছে। এই এসিটির মডেল হচ্ছে, এটা হচ্ছে একটন পোর্টেবল এসি। এসিটির মডেল হচ্ছে GP12NLF 4N0। এটা হচ্ছে সম্পূর্ণ মডেল। আমরা আজকে আপনাদেরকে আনবক্সিং রিভিউ দেখাবো এবং আকর্ষণীয় লুকসের গ্রে একটন পোর্টেবল এসি আমরা সব ধরনের ফিচার আলোচনা করব। এই এসিটির সাথে আপনি কি কি পাচ্ছেন সব কিছুই আলোচনা করব। এসিটির সাথে ভিউয়ার্স আপনারা পাচ্ছেন 1 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে আছে 1 বছর স্পেয়ার পার্টস। এছাড়াও পেয়ে যাচ্ছেন এই এসিটির সাথে 1 বছর ফ্রি সার্ভিস, এবং যারা ঢাকা সিটির মধ্যে নেবেন তাদের জন্য রয়েছে ফ্রি হোম ডেলিভারি, ফ্রি ইনস্টলেশনের সুবিধা। তো চলুন দেরি করব না, দেরি না করে আমরা আকর্ষণীয় লুকসের গ্রে একটন পোর্টেবল এসিটা আনবক্সিং করে নিচ্ছি। আপনাদের যদি এই পোর্টেবল এসি সম্পর্কে কিছু জানার থাকে আপনারা আমাদেরকে দেরি না করে কমেন্টস করতে পারেন। যারা পোর্টেবল এসি খুঁজছেন, ব্র্যান্ডের এসি, আমি একটু ওয়ারেন্টি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এসিটার সাথে ওয়ারেন্টি কার্ড আছে, এই যে দেখুন, এটার সাথে একটন পোর্টেবল গ্রে ব্র্যান্ডের এসির সাথে এই ওয়ারেন্টি কার্ডটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে স্পষ্ট করে সব ধরনের আপনার হচ্ছে ওয়ারেন্টি কী কী পাচ্ছেন এখানে লেখা আছে। কম্প্রেসার পাচ্ছেন 1 ইয়ার, স্পেয়ার পার্টস আছে 1 ইয়ার, এবং আফটার সেল সার্ভিস পাচ্ছেন 1 ইয়ার। খুব চমৎকার এই এসিটি। আমরা আজকে একদম ইনটেক প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি আনবক্সিং রিভিউ। এই এসিটাতে অনেক ধরনের সুন্দর সুন্দর আকর্ষণীয় টেকনোলজি রয়েছে এবং অ্যাক্সেসরিজ থাকে। এটার মধ্যে অ্যাক্সেসরিজ আছে, সব ধরনের অ্যাক্সেসরিজ এখানে আপনি পাবেন। স্লাইডিং বার আছে, হোস পাইপ আছে। আমরা একটু আমাদের পোর্টেবল এসিটা দেখবো যে কেমন হবে লুকসটা। নতুন এসির নতুন লুকস। এই যে দেখুন, চলে এসেছে গ্রি ব্র্যান্ডের একটন পোর্টেবল এসি। এই হচ্ছে আকর্ষণীয় লুকসের, দেখুন কতটা সুন্দর এবং আকর্ষণীয় লুকসের এই এসিটার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, গ্রে একটন পোর্টেবল এসি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এখান থেকে কুলিং একদম ঠান্ডা বাতাসটা বের হবে। কালার কম্বিনেশন হচ্ছে একদম হোয়াইট অ্যান্ড এটা ফ্রন্ট সাইড হবে ব্ল্যাক কালার। খুব চমৎকার একটা কালার। এখানে গ্রে লোগো আছে। যারা গ্রে পোর্টেবল এসি খুঁজছেন সবচেয়ে রিজনেবল প্রাইসে আজকের এই এসিটা নিয়ে নিতে পারবেন। গ্রে একটন পোর্টেবল এসিটার রিমোট কন্ট্রোল, পাশাপাশি এটা কিন্তু আপনারা ম্যানুয়ালি ইউজ করতে পারবেন। এখানে অনেক ধরনের অপশন আছে, এখানে আপনারা অনেক ধরনের বাটন পাবেন। আমি একটু বাটনগুলো দেখাতে চাই কী কী বাটন আছে। অনেকে আছেন যারা রিমোট ইউজ করবেন না, একটু ম্যানুয়ালি পছন্দ করেন ইউজ করতে, সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারবেন। এখানে অনেক ধরনের অপশন আছে দেখুন। এটা হচ্ছে রিমোট, রিমোটটা খুব ছোট একটা রিমোট, খুব সুন্দর হোয়াইট কালার হবে, দারুণ একটা রিমোট। চাইলে এই রিমোটটি দিয়েও আপনি এই এসিটা কন্ট্রোল করতে পারবেন, আবার চাইলে ম্যানুয়ালি ইউজ করতে পারবেন। এখানে পাওয়ার অন অফ, কুল, ড্রাই, ফ্যান মোড আছে, টেম্পারেচার প্লাস মাইনাস বাটন দেওয়া আছে। বাটনগুলো অনেক স্ট্যান্ডার্ড করা হয়েছে, অনেক সুন্দর লাগবে। আমরা একটু ব্যাক সাইড দেখি। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা ফুল ব্ল্যাক হবে। এখান থেকে মূলত হচ্ছে গিয়ে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডটা, এবং এখান দিয়ে হচ্ছে গরম বাতাসটা বের হবে। তো এই এসিটাতে কি কি ফিচার পাচ্ছেন আমরা একটু ফিচারে চলে যাই ভিউয়ার্স। গ্রি একটন পোর্টেবল এসি, এই এসিটাতে রয়েছে হিট পাম্প টেকনোলজি। এছাড়া এই এসিটিতে আপনারা পাচ্ছেন সিম্পল অ্যান্ড স্পেস সেভিং ডিজাইন। দেখুন কতটা ছোট এবং স্পেস সেভিং করবে আপনাদের যে কোনো অফিসিয়াল বাসাবাড়ি যে কোনো স্পেসে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। এটাতে রয়েছে ইজি টু ক্লিন প্যানেল, যেটা এটার হচ্ছে ভিতরে রয়েছে। এছাড়াও আপনারা পাচ্ছেন লো ভোল্টেজ স্টার্টিং, এটার বিদ্যুৎ বিল কম আসবে। এটা এনার্জি সেভিং করবে এসিটি ইউজ করলে। অটো রিস্টার্ট করবে, অটো প্রোটেকশন আছে এসিটাতে। এছাড়া ওয়াশেবল মেশ ফিল্টার আছে। আমি একটু ব্যাক সাইডে দেখাতে চাই, যেখানে ওয়াশেবল মেশ ফিল্টার পাচ্ছেন। আপনারা বাসা বাড়িতে যখন থাকবেন তখন হচ্ছে এটা আপনারা নিজেরাও ওয়াশ করে নিতে পারবেন, বা এটা ফিল্টারটা খুলে আপনারা নিজেরাও সার্ভিস করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই একটন গ্রে পোর্টেবল এসিতে বিল্ট ইন টাইমার অ্যান্ড মেমোরি ফাংশন রয়েছে, স্লিপ ফাংশন রয়েছে, এবং এই দারুণ একটন পোর্টেবল এসিটি হচ্ছে এনার্জি সেভিং। যারা বিদ্যুৎ বিল নিয়ে ভয় পাচ্ছেন এই এসিটা ব্যবহার করতে পারবেন। আমাদের অনেক সময় দেখা যায় আমরা এসি ব্যবহার করতে পারি না, বিভিন্ন ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হয় আমাদের। যেমন আমরা অনেকেই দেখা যায় যে ভাড়া বাড়িতে থাকি,
সেক্ষেত্রে আপনারা এই গ্রি অ্যাক্টন পোর্টেবল এসিটা ব্যবহার করতে পারেন। আর বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ব্যাচেলার থাকেন, এসি আসলে এসি আগে যেটা আমরা মনে করতাম যে এসি আসলে বিলাসিতা, এখন কিন্তু বিলাসিতা নয়, এসি হচ্ছে প্রয়োজনীয় পণ্য। আমাদের অনেক সময় দেখা যায় আমরা এসি ইনস্টলেশন করতে পারি না, এসি বাসায় ইনস্টলেশন করার মতো স্পেস নেই, বা বাড়ির মালিক করতে দিচ্ছে না, বা যারা স্টুডেন্ট আছেন ম্যাচে থাকেন, গরমে কষ্ট সহ্য করতে হচ্ছে, তো তাদের জন্য হচ্ছে এই এসিটা কিন্তু খুবই দারুণ এসি। আপনি যে কোনো স্পেসের জন্য ব্যবহার করতে পারবেন, পারফেক্ট কুলিং পাবেন, এবং রুমের সাইজটা হতে হবে অবশ্যই 100 থেকে 120 স্কোয়ার ফিটের মধ্যে, তাহলে আপনি পারফেক্ট কুলিংটা পেয়ে যাবেন। এই দারুণ গ্রি অ্যাক্টন পোর্টেবল এসি, এই এসিটার দাম একদম রিজনেবল প্রাইস। যারা নিতে চাচ্ছেন বা সরাসরি যদি দেখে নিতে চান, আমাদের শোরুমেও কিন্তু চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা সিটি কলেজের ঠিক পাশে আসলেই আপনারা আমাদের শোরুম পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো যারা হচ্ছে এসিটা সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাচ্ছেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টস করবেন অথবা মেসেঞ্জারে ইনবক্স করবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম রিজনেবল, এটার প্রাইস হচ্ছে মাত্র 43,000 টাকা, সাথে আছে ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ইনস্টলেশন একদম ফ্রি। যদি এসি সম্পর্কে আরও কিছু জানা থাকে সরাসরি আমাদের হটলাইন নম্বরে কল করবেন। হটলাইন নম্বর হচ্ছে 01619550030, অথবা 01618028590, অথবা 01799922318 এই নম্বরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।